বন্ধুরা, আশা করি ভালো আছেন। ডব্লিউ দিয়ে আপনি কিভাবে একটি মাছরাঙা পাখি আঁকবেন। প্রথমে আমি একটি ডব্লিউ লিখে নিচ্ছি। এই একটি ডব্লিউ লিখলাম। এই ডব্লিউ দিয়ে আপনি কিভাবে একটি মাছরাঙা পাখি আঁকবেন। তো বন্ধুরা, এরপর এই দাগটি চলে আসবে উপরের দিকে, এখান থেকে এই দিকে, এখান থেকে এই দিকে। এরপর এই দিকে দুটো দাগ, চোখ, এরপর পালক, এখান থেকে পা, এখানে ছোট একটি গোল, এখান থেকে এই দুটো দাগ চলে আসবে এইভাবে। এখানে কিছু ফোঁটা, এবার কালার, এই দিকে নীল, এবার কমলা। কমলা রঙটি ঠিক এই জায়গাতে এবং হালকা এই জায়গাতে। এবার কাঠালি। কাঠালি রঙটি ঠিক এই জায়গাতে এবং এই জায়গাতে। এরপর নীল। তো বন্ধুরা, হয়ে গেল ডব্লিউ দিয়ে মাছরাঙা আঁকা। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করে জানাতে পারেন কেমন লাগলো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। থ্যাংক ইউ সো মাচ।